আজকে আমরা দেখব কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড সফটওয়্যারটা আমরা ওপেন করতে পারি তার কিছু শর্টকাট টেকনিক শিখব। প্রথমে আমরা স্টার্টে ক্লিক করব, তারপরে আমরা এখান থেকে খুঁজব মাইক্রোসফট অফিস। অফিস থেকে আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ড ক্লিক করব, তাহলে সফটওয়্যারটি ওপেন হবে এবং ক্লোজ বাটনে ক্লিক করলে বন্ধ হবে। এরপরে আমরা আরেকটা পদ্ধতিতে কিবোর্ড শর্টকাটে স্টার্ট বাটনে ক্লিক, তারপরে আমাদের অ্যারো কি প্রেস করে নিচের দিকে নামব মাইক্রোসফট অফিস। এবার কিবোর্ডে এন্টার প্রেস করব, এন্টার দেওয়ার পরে আমরা এখান থেকে খুঁজব মাইক্রোসফট অফিস ওয়ার্ড এবং এই সফটওয়্যারটিকে বন্ধ করার জন্য অল্টার ধরে F4। আবার আমাদের মাইক্রোসফট অফিস ওয়ার্ডের সফটওয়্যারটি যদি শর্টকাট করে রাখি ডেস্কটপে, তাহলে ডাবল ক্লিক করলে ওপেন করা যাবে। আরও একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে উইন্ডোজ আর বাটন প্রেস করব, উইন WIN উইন ওয়ার্ড WORD লেখার পরে কমান্ড বক্সে লিখব, লিখে এন্টার প্রেস করব, তাহলে সফটওয়্যারটি রান করবে। অল্টার F4 বাটন চাপ দিলে আমাদের সফটওয়্যারটি বন্ধ হবে। ধন্যবাদ সকলকে।